হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি স্বরাজ 855 এফি 4 হুইল সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। দর্শক বন্ধু, ভিডিওতে দেখতে পাচ্ছেন ট্র্যাক্টরটি খুবই ভালো কন্ডিশনের ট্র্যাক্টর আছে, নিউ কন্ডিশন ট্র্যাক্টর। দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন সামনের যে টায়ারগুলি আছে এখনও 80% মতো রাবার আছে। নতুন ট্র্যাক্টর, ফ্রেশ লুকিং ট্র্যাক্টর, এখনও শোরুম কন্ডিশন ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, পিছনের টায়ারগুলিতেও 80 থেকে 85% মতো রাবার আছে। খুবই ভালো ট্র্যাক্টর আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, রটার টলি সমস্ত কিছু চলবে। স্বরাজ 855 এফি খুবই নামকরা একটি মডেল স্বরাজের এবং খুবই ভালো একটি ব্র্যান্ড। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি আমাদের ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে আছে। কেউ যদি নিতে চান, ভিডিওর ডিসক্রিপশানে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব শোরুমের। দর্শক বন্ধু, এই যে নাম্বারটি আমি দেব, এখান থেকে আপনি সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর পেয়ে যেতে পারবেন। সেটা স্বরাজ হোক, মহিন্দ্রা বা অন্য কোনো ট্র্যাক্টর হোক। এটা হচ্ছে শোরুমের নাম্বার। আপনারা যদি ট্র্যাক্টর কিনতে চান সেকেন্ড হ্যান্ড, এই নাম্বারে যোগাযোগ করবেন। কাছে যে দেখবেন, শোরুম ভিজিট করবেন, ভালো করে যাচাই করবেন, তারপরে কিনবেন। খুবই ভালো ভালো সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর আছে, নিউ কন্ডিশন ট্র্যাক্টর আছে। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। দর্শক বন্ধু, এই যে স্বরাজ 855 4 হুইল ট্র্যাক্টরটির কথা বলছি আমি, এটা দর্শক বন্ধু দামের কথা কিছু এখন বলছি না। আপনারা কেউ যদি নিতে ইচ্ছুক হন অবশ্যই শোরুমে যান। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রেখেছি, দিয়ে ভালো করে যাচাই করে দেখুন, দরাদরি করুন, অবশ্যই ভালো দামের মধ্যে পেয়ে যাবেন। তার আগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র ট্র্যাক্টর রিলেটেড চ্যানেল। ধন্যবাদ।